হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আবারও গুড মর্নিং। আবারও বলছি কারণ আমরা সকালে কিন্তু 9টার সময় গ্রুপ ডি প্রিপারেশনের ভিডিওটা আপলোড করেছিলাম। তো তোমাদের অনেকের রিকোয়েস্ট আসছিল যে জেআরবিটি গ্রুপ সিতে তোমাদের এখন যাদের রিটেন আর ইন্টারভিউ যাদের শেষ, ঠিক আছে, শুধুমাত্র যারা এলডিসি যাদের প্রেফারেন্সে ছিল, ঠিক আছে, মানে যাদের রিটেন প্লাস ইন্টারভিউ মিলে যারা এলডিসি পোস্টটা পাবে, ঠিক আছে, আলটিমেটলি পাবে, থাকবে তো অনেকেরই, কিন্তু এলডিসি পোস্ট কিন্তু সবাই পাবে না, ঠিক আছে। যারাই এলডিসি পোস্ট ফাইনালি পাবে এদের কিন্তু একটা টাইপ টেস্ট দিতে হবে, ঠিক আছে। আশা করি এলডিসি পোস্ট কিন্তু তোমরা ম্যাক্সিমামেরাই কিন্তু প্রেফারেন্সে দিয়েছো, ঠিক আছে। তো তোমাদের সবার জন্য এই ভিডিওটা, আশা করি বা আমরা এটা প্রে করি মানে গডের কাছে, যাতে তোমরা সবাই যাতে তোমাদের ড্রিম যে পোস্টটা, যেটা এলডিসি বা এগ্রি অ্যাসিস্ট্যান্ট, যেটাই তোমাদের ইচ্ছা ওটাই যাতে তোমরা পাও, ঠিক আছে। সো তোমরা যারা এলডিসি পাবে তোমাদের জন্য কিন্তু এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও। এখানে আমরা তোমাদের কমপ্লিট যে টাইপ টেস্টটা তোমাদের আগামী দিনে হতে যাচ্ছে বা হবে ওইটার কমপ্লিট ইনফরমেশন দিয়ে দেবো। কোনখান থেকে তোমরা প্র্যাকটিস করবে, কোনখান থেকে প্র্যাকটিস করলে ভালো হবে, কি করে টাইপ টেস্ট হবে, কতটুকু তোমাদের টাইম দেবে বা কি কি সফটওয়্যার ইউজ করবে, সব কিছু আমরা এই ভিডিওটাতে বলে দেবো। তোমাদের থেকে আমরা একটা জিনিসই চাই যে তোমরা প্লিজ এই ভিডিওটার লিঙ্কটা তোমাদের বন্ধুবান্ধব রিলেটিভ যারাই এই এক্সামটা দিয়েছে বা ইন্টারভিউ ফেস করেছে, যাদেরই এলডিসি পাবে আশা আছে, মানে যারা এমন হোপ করছে, ওদের সাথে শেয়ার করে দাও। বিভিন্ন জেআরবিটি গ্রুপস, তারপর তোমাদের বিভিন্ন যেগুলো টেলিগ্রাম চ্যানেল, ওইখানে তোমরা শেয়ার করে দাও, ঠিক আছে, বা টেলিগ্রাম গ্রুপস যেগুলো আছে ওগুলোতে, ঠিক আছে। সো বিফোর আই বিগিন দিস ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা কথা বলে দিই, যারা ফার্স্ট টাইম দেখছো আমাদের ভিডিওটা বা আমার ভয়েসটা যারা ফার্স্ট টাইম শুনছো, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। স্টাডি ইন হচ্ছে একমাত্র প্ল্যাটফর্ম যেখানে তোমরা রিক্রুটমেন্ট রিলেটেড আপডেটস পাবে, এক্সাম পেপার অ্যানালাইসিস, কাট অফ, সমস্ত রকম এডুকেশন নোটিফিকেশন, কারেন্ট অ্যাফেয়ার, জিকে, জব রিলেটেড আপডেটস, ত্রিপুরা রিলেটেড সমস্ত কিছু সবার প্রথম পেতে যেভাবেই হোক লাস্ট ডেটে আমরা জানিয়ে দেবো, এই প্রমিস আমরা তোমাদের সবসময় করি আর এটা বজায় রাখি, ঠিক আছে। তোমরা সাবস্ক্রাইব করে দাও, আমরা তোমাদের কোনোদিন ডিসঅ্যাপয়েন্ট করবো না, ঠিক আছে। আমাদের একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের লিঙ্কটা নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, লিঙ্কটা ক্লিক করে পেজটা লাইক বা ফলো করে দিও। আমাদের একটা টেলিগ্রাম গ্রুপও আছে, ওইটার লিঙ্কটাও নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, লিঙ্কটা ক্লিক করে তোমরা টেলিগ্রাম গ্রুপটা জয়েন করতে পারো, ঠিক আছে। শুরু করার আগে ছোট্ট একটা কথা বলে দিই, আমরা যেটার ব্যাপারে তোমাদের বলি, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট। তোমাদের যারা গ্রুপ সির জন্য দেখছো, তোমাদের কিন্তু আপকামিং যেসব এক্সামস এন্ড ইন্টারভিউগুলো আছে, যেমন টিপিএসসি কম্বাইন্ডের ইলেকশন ইন্সপেক্টর, তারপর অনেকের ত্রিপুরা পুলিশের কনস্টেবল এক্সাম আছে, ফায়ারম্যান, অ্যাসেম্বলি রিক্রুটমেন্ট, স্পেশাল এক্সিকিউটিভ, যেগুলোই সামনে আছে, তারপর তোমাদের টিসিএস, টিপিএস, সব কিছুর জন্য কিন্তু একদম ইলাবোরেট ওয়েতে, ফুল ডেসক্রিপটিভ ওয়েতে কিন্তু ত্রিপুরা কারেন্ট অ্যাফেয়ার্সের নোটস অ্যালং উইথ রিলেটেড স্ট্র্যাটেজিকে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ফর 5 মান্থস, জানুয়ারি টু মে। জুন মাসেরটা খুবই তাড়াতাড়ি লঞ্চ হবে, ঠিক আছে। তোমরা আপাতত জানুয়ারি টু মে এই 5 মান্থসের পিডিএফ নিয়ে পড়ো আর তোমাদের প্রিপারেশন বুস্ট করো, ঠিক আছে। তোমায় যদি এই 5 মান্থসের পিডিএফ আমাদের থেকে নিয়ে পড়তে হয়, তোমরা আমাদের এনি টাইম কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 6033157164। আমরা বলে দিই 6033157164, ঠিক আছে। শুরু করছি। শুরু করার আগে আমি তোমাদের একটা কথা বলে দিই, তোমরা কিন্তু মোবাইলটা ফুল স্ক্রিনে রোটেট করো, নাহলে সবগুলো লেখা দেখতে পারবে না। প্লাস তোমরা একটা সাইলেন্ট এনভায়রনমেন্টে যাও, মনোযোগ দিয়ে শুনবে যা বলবো, ঠিক আছে। ভিডিওটা আমরা বেশি লম্বা করবো না। আচ্ছা, এখানে আমরা একবার রিক্যাপ, এটা কি, এটা বেসিক্যালি রিক্যাপ, মানে জব একটা যে বেরিয়েছিল জেআরবিটির, ওইখানে টাইপ টেস্ট সম্বন্ধে কি লেখা ছিল আমরা একটু আগে দেখে নিই, ঠিক আছে। কি লেখা ছিল দেখো, ফার্স্ট এখানে কি বলেছে, যারাই ইংলিশ টাইপিস্টের জন্য অ্যাপ্লাই করেছো তোমাদের কিন্তু 30 ওয়ার্ড পার মিনিটে টাইপ করতে হবে। 30 ওয়ার্ড পার মিনিট মানে এটা কিন্তু নেট স্পিড, গ্রস স্পিড কিন্তু না, গ্রস স্পিড কিন্তু না। গ্রস স্পিড মানে তোমরা যেটা টাইপ করবে ভুল টুল মিলিয়ে যত স্পিড আসবে ওইটা কিন্তু না। ভুল টুলগুলো বাদ দিয়ে কতটুকু তোমাদের ঠিক হলো, ওইটা যতটুকু ঠিক হয়েছে ওইটা তোমাদের মানে যতটুকু তোমরা টাইপ করবে ওইটাকে হিসেব করে দেখবে যে কটা ঠিক হলো। শুধু যতটা ঠিক হয়েছে ততটাই তোমাদের ধরবে, যতগুলো ভুল করেছো ওই ওয়ার্ডগুলো কিন্তু তোমাদের বাদ যাবে। তো মানে যেই ঠিকগুলোকে ধরে যে স্পিডটা ক্যালকুলেট করা হয় ওইগুলোকে কি বলি, নেট স্পিড। আর এটাই লাগবে তোমাদের কত, 30 ওয়ার্ড পার মিনিট। এখানে একুরেসির কথা কিছু বলেনি যে 90% লাগবে না 80% লাগবে। এসএসসি সিএইচএসএল যে পরীক্ষাটা হয় ওইখানে কিন্তু বলে দেয়, যেখানে পোস্টাল অ্যাসিস্ট্যান্ট, এলডিসি, বিভিন্ন পোস্টে যেগুলো রিক্রুটমেন্ট হয়, কিন্তু এখানে যেহেতু বলেনি সো এখানে একুরেসি ম্যাটার করে না। একুরেসি ম্যাটার করে না, তাও আমি বলবো একুরেসি তোমরা রাখবে অ্যাবাভ 90। যদি একুরেসি কমে যায় গ্রস স্পিড থেকে কিন্তু নেট স্পিড অনেক কমে যাবে, তার ফলে কিন্তু তোমাদের 30-র নিচে চলে গেলে কিন্তু তোমাদের উদ্দেশ্যটাই সফল হলো না, ঠিক আছে। সেটা সবাই মনে রাখবে, 30 ওয়ার্ড পার মিনিট। আর এবার আরেকটা কথা
বলে দিই। নাম্বার 2, যারাই তোমরা পোস্ট প্রেফারেন্স ফরম্যাটে ওয়েদার অপটিং ফর বেঙ্গলি টাইপিস্ট একটা ছিল না, আমি তোমাদের বলেছিলাম এটার মধ্যে যারা ইয়েস বা টিক দিয়েছো তোমাদের কিন্তু বেঙ্গলিতে টেস্ট দিতে হবে। যদি ভুল করে থাকো এখন কিছু করার নেই, তোমাদের কিন্তু বেঙ্গলি টাইপিস্টের ক্ষেত্রে তোমরা যদি ইয়েস বা টিক দিয়ে থাকো তোমাদের কিন্তু এখন বেঙ্গলিতে টাইপ টেস্ট দিতে হবে, বেঙ্গলিতে টাইপ টেস্ট দিতে হবে। ইংলিশে টাইপ টেস্টের স্পিড তোমাদের তুলতে হবে 30 ওয়ার্ড পার মিনিট। আর তোমরা যদি বেঙ্গলি টাইপিস্টের জন্য অপ্ট করে থাকো বা এখানে টিক দিয়ে থাকো তোমাদের 25 ওয়ার্ড পার মিনিটে তোমাদের বেঙ্গলি একটা প্যারাগ্রাফ দেওয়া হবে, ওইটা টাইপ করে তোমাদের দেখাতে হবে। ঠিক আছে, সো এই কমপ্লিট জিনিসটা আমরা এখানে দেখব কি করে টাইপ টেস্ট নেওয়া হবে, মানে কোন সফটওয়্যারে নেওয়া হবে নাকি ম্যানুয়ালি নেওয়া হবে, তারপর তোমাদের বাংলা টাইপ টেস্ট কিসে নেওয়া হতে পারে, ওইসব আমরা সব কিছু তোমাদের এখানে আমরা দেখব। ঠিক আছে, মনে রাখবে এখানে কিন্তু কম্পিউটারে টাইপ করতে হবে, কোনো টাইপরাইটার মেশিন বা অন্য কিছুতে না। ঠিক আছে, এইবার এই জায়গাটা তোমরা একটু ভালো করে পড়ো। কি বলেছে, টাইপ টেস্ট যেটা তোমাদের হবে রিটেন প্লাস ইন্টারভিউ পরে যারাই এলডিসিতে সিলেক্ট হবে, যাদেরই এলডিসিতে নাম আসবে, ঠিক আছে, যাদেরই এলডিসিতে নাম আসবে, এমনও কিন্তু হতে পারে অনেকে এগ্রি অ্যাসিস্ট্যান্ট ফার্স্ট প্রেফারেন্সে দিয়েছো, সেকেন্ড প্রেফারেন্স দিয়েছো এলডিসি, তোমাদের এগ্রি অ্যাসিস্ট্যান্টের কাট অফ হয়তো ক্লিয়ার হয়নি, তখন কিন্তু তোমাকে এলডিসির পোস্টটা দিয়ে দেওয়া হবে। তো সবার পড়তে হবে, যারাই যে প্রেফারেন্স দিয়েছো, যাদেরই এলডিসি প্রেফারেন্সে আছে সবার কিন্তু টাইপটা প্র্যাকটিস করে রাখবে, কারণ হঠাৎ ডেট দিয়ে দিলে কিন্তু টাইমের শর্টেজ হয়ে যাবে। ততদিনে যদি স্পিড কম থাকে, স্পিড কিন্তু বাড়াতে কিন্তু মিনিমাম 1 to 2 মান্থস লাগে, তাই আগের থেকে তোমরা রেডি হয়ে যাও। ঠিক আছে, মনে রাখবে টাইপ টেস্টটা এখানে কেন ইম্পর্টেন্ট আমি বলছি। ঠিক আছে, অলরেডি আমরা বহুতবার বলেছি, তাও এখানে রিপিট করছি। টাইপ টেস্টটা তোমরা যদি ক্লিয়ার করে ঢুকো, তোমরা ঢুকে যাবে কি 75% অফ যেই রেগুলার হয়ে যদি ঢুকতে, ওইটার 75% অফ বেসিক তোমরা এখন স্যালারি পাবে, আর তোমাদের আর কিচ্ছু করতে হবে না। পার্মানেন্ট হতে গেলে তোমরা অ্যাজ এ পার্মানেন্ট এমপ্লয়ি অফ গভর্নমেন্ট অফ ত্রিপুরা হয়ে ঢুকবে। ঠিক আছে, এইবার হচ্ছে যারা টাইপ টেস্ট ক্লিয়ার করেনি, তোমরা কি করবে, তোমরা তো ঢুকে যাবে কারণ তোমরা তো সিলেক্ট হয়ে রয়েছো। ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে ইয়ারলি ত্রিপুরা গভর্নমেন্ট এমপ্লয়ীদের কিন্তু বা সব গভর্নমেন্ট এমপ্লয়ীদের কিন্তু 3% করে 3% যে বেসিক স্যালারি ওইটার কিন্তু ইনক্রিমেন্ট হয়, মানে 3% করে ওই বেসিকের বারে মাসের স্যালারিতে অ্যাড হয়। ঠিক আছে, ওই অ্যাডটা তোমাদের হবে না, এক জায়গাতেই স্যালারি কমে থাকবে। আর এই যে এক জায়গাতে স্যালারি কমে থাকবে, এইটাও কিন্তু যারা ক্লিয়ার করে ঢুকবে এদের থেকে কিন্তু অনেক কম হবে। ঠিক আছে, সো সব দিকে তোমাদের লস, আর ততদিন তোমাদের কম হবে যতদিন পর্যন্ত তোমরা টাইপ টেস্ট ক্লিয়ার করতে পারবে না। তাই একবারে ক্লিয়ার করে ভেজাল শেষ করে এখন ঢুকে যাও চাকরিতে। ঠিক আছে, সো সবাই এটা মনোযোগ দিয়ে শুনবে, এটা ভাববে না যে পরে ক্লিয়ার করব। হ্যাঁ, দেখো যখন দেখবে তোমাদের সাথে যারা ঢুকেছে ওরা ক্লিয়ার করে রেগুলার পে স্কেল পাচ্ছে আর তুমি কিছুটা কম পাচ্ছ, ওটাকে কি বলে কনসোলিডেটেড পে। ঠিক আছে, তোমাদের অন্যরা যারা ক্লিয়ার করে ঢুকবে ওদের কি লেখা থাকবে, রিকমেন্ডেড। ঠিক আছে, আর তোমার যে অফারটা দেওয়া হবে ওটার মধ্যে কি লেখা থাকবে, কন্ডিশনাল অ্যাপয়েন্টমেন্ট। ঠিক আছে, কন্ডিশনাল অ্যাপয়েন্টমেন্ট কি, যে তোমার টাইপ টেস্ট ক্লিয়ার করলে তোমাকে কিন্তু কি দেওয়া হবে, যে ফুল পে স্কেলটা ওইটা দেওয়া হবে, না হলে কিন্তু তুমি এই সারা জীবন কনসোলিডেটেড পেতে কিন্তু তুমি থেকে যাবে। আর তোমাদের ফার্স্ট চান্স দেওয়া হবে চাকরিতে ঢোকার 6 মাসের মধ্যে তোমাদের ক্লিয়ার করতে হবে, এটা যেভাবেই হোক। ঠিক আছে, সো টাইপ টেস্ট ইজ ভেরি ইম্পর্ট্যান্ট, আর তোমাদের কিন্তু এটা নিয়ে একটু সচেতন করার জন্য কিন্তু আমরা এই ভিডিওটা বানাচ্ছি, যাতে খুব বেশি লেট না হয়ে যায়। এনি টাইম কিন্তু গ্রুপ সির রেজাল্ট দিতে পারে। সো এখন যদি জিজ্ঞেস করো কবে দেবে, খুব তাড়াতাড়ি দেবে, এতটুকুই বলতে পারবো। এক্সাক্ট ডেট সত্যি কথা বলতে আমরাও বলতে পারি না, কিন্তু এতটুকু জানি যে প্রসেসিং ইজ গোয়িং অন, খুব তাড়াতাড়ি রেজাল্ট দেবে। আর তোমরা যারা বলছো, অনেকেই বলছো যে রেজাল্ট দেবে না, এই হয়ে গেছে সেই হয়ে গেছে, আবার সেই গ্যাং এসে পড়েছে যারা নাকি উল্টোপাল্টা কথা ছড়ায়। তোমরা নিজেরা বসে থাকো, অন্যদের ডিস্টার্ব করবে না। ঠিক আছে, অন্যরা যারা সিরিয়াসলি প্রিপারেশন নিচ্ছে ওদের ডিস্টার্ব করো না, ওদের মাইন্ডটাকে করাপ্ট করো না। ঠিক আছে, ওদেরকে ওদের মতো থাকতে দাও। ওদেরকে তুমি যদি ওদের মতো থাকতে না দাও, ওরা কিন্তু ওদের প্রিপারেশনটা ভালো করে করতে পারবে না, দেন কিন্তু লসটা কিন্তু ওদের। ঠিক আছে, তো তুমি তোমার মেন্টালিটি নিয়ে বসে থাকো যে হবে না, বিক্রি হয়ে গেছে, এইসব মেন্টালিটি নিয়ে তুমি নিজে প্রিপারেশন না করে বসে থাকো, বাকিদের প্রিপারেশন করতে দাও। ঠিক আছে, টাইপের প্রিপারেশন করতে যাও, কারণ তোমরা পরে বুঝবে টাইপ টেস্টটা কী রকম হেল্পফুল বা কেন ইম্পর্টেন্ট তোমাদের চাকরির জন্য। ঠিক আছে, এবার আমি তোমাদের একটা ইম্পর্টেন্ট নোটিশ দিয়ে দিই, যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট ক্যাটাগরি আছো বা যারা মানে দিব্যাং বা আনফর্চুনেটলি যাদের কোনো ফিজিক্যাল ডিসেবিলিটি আছে, তোমাদের জন্য কিন্তু তোমরা যদি এলডিসিতেও যদি তোমাদের নাম এসে পড়ে, তোমাদের কিন্তু টাইপ টেস্ট দিতে হবে না। ঠিক আছে, টাইপ টেস্ট দিতে হবে না, কিন্তু কখন দিতে হবে না, যদি তোমাদের স্টেট মেডিকেল বোর্ড যদি রিকমেন্ড করে যে তোমার ডিসেবিলিটিটা এতটাই বেশি যে তুমি টাইপ টেস্ট করতে পারবে না, তখনই কিন্তু তোমাদের কিন্তু এখানে টাইপ টেস্ট থেকে এক্সেমশন দেওয়া হবে। ঠিক আছে, এই ডিফারেন্সগুলো মনে রাখবে। আমার ভলিউমটা বাড়াও, মোবাইলের বাড়িয়ে ভালো করে শোনো আমি কি বলছি, সব কিছু কিন্তু লেখা সম্ভব না। ঠিক আছে, সো এতটুকু ক্লিয়ার কার কি করতে হবে আর
পুরো ওভারভিউটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এইবার প্রথম কোশ্চেন হচ্ছে টাইপ টেস্ট যেটা তোমাদের কম্পিউটারে যেটা নেওয়া হবে ওটা কি করে কন্ডাক্ট করা হবে, ঠিক আছে। আমি এখানে বলছি ইংলিশ টাইপিস্ট যারাই মানে ইংলিশে মানে টাইপ টেস্ট দেবে, ঠিক আছে। দেখো টাইপ টেস্ট দেওয়ার জন্য ত্রিপুরা গভর্নমেন্ট কিন্তু যে বিভিন্ন যে টিপিএসসির যে পরীক্ষাগুলো হয়, ঠিক আছে, টিপিএসসির একটা হচ্ছে টিপিএসসি, একটা হচ্ছে হাইকোর্ট। টিপিএসসির পরীক্ষাগুলোতে কিন্তু টাইপিং মাস্টার একটা সফটওয়্যার আছে, এটা ইউজ করা হয়, এটা দেওয়া হয় কম্পিউটারে, এটার মধ্যেই প্যারাগ্রাফ আসে, এটা দেখে টাইপ করতে হয়, ঠিক আছে। এটা কেন দেওয়া হয়, কারণ এটা কিন্তু খুবই ভালো সফটওয়্যার, এটার মধ্যে কিন্তু অটোমেটিক অ্যাকুরেসি, গ্রস স্পিড, নেট স্পিড এসে পরে আর সার্টিফিকেটও বেরিয়ে যায়, ঠিক আছে। কাজটা অনেক ইজি হয়ে যায় বোর্ডের জন্য, তাই এটা দেওয়া হয়, ঠিক আছে। সো আইদার টাইপিং মাস্টার দিতে পারে, আর না হলে যেটা হাইকোর্টে যেটা করে, এটা কি করে একটা প্যারাগ্রাফ তোমাদের প্রিন্ট করে একটা পেপারে দিয়ে দেবে, তারপর মাইক্রোসফট ওয়ার্ডে টাইপ করতে বলবে, তারপর ওই ওয়ার্ডের শিটটাতে তোমরা উপরে নাম লিখবে, রোল নাম্বার লিখবে, যাই প্রিন্ট করেছো নিচে সাইন করবে, ইনভিজিলেটর যিনি থাকবেন উনি সাইন করবে, করার পরে ওই শিটটা চলে যাবে বোর্ডের কাছে, তারপর ওনারা ম্যানুয়ালি ক্যালকুলেট করবেন যে তোমার স্পিড কতটুকু এসছে, ঠিক আছে। এই দুটো ভাবেই হতে পারে, এছাড়া আর কোনো ভাবে হওয়ার কোনো চান্স নেই, মানে আর কোনো ওয়েই নেই, ঠিক আছে। সো এটা হচ্ছে তোমরা সবাই দেখতে পাচ্ছ টাইপিং মাস্টারের একটা আমরা যে সফটওয়্যারটা যেটা টিপিএসসি জেনারেলি ইউজ করে, এটা কিন্তু স্ক্রিনশট, ঠিক আছে। এইভাবে উপরে তোমাদের মানে কি বলো যে প্যারাগ্রাফটা তোমরা ওইটা আসবে, আর তোমরা যে ওয়ার্ডগুলো টাইপ করবে এগুলো কিন্তু গ্রিন হয়ে যাবে, ঠিক আছে। সো এখানে তোমাদের এইভাবে হতে পারে, আর না হলে এরকমভাবে একটা প্রিন্টেড তোমাদের যে কোনো একটা আর্টিকেল বা প্যারাগ্রাফ দিয়ে দেবে, ঠিক আছে। মনে রাখবে টাইপ টেস্ট কিন্তু করার সময় কিন্তু ব্র্যাকেট, কমা, ইনভাইটেড কমা, তারপর কোলন, এগুলো কিন্তু খুব বেশি দেওয়া হয় যাতে তোমাদের অরিজিনাল স্পিডটা যাতে দেখা যায়, ঠিক আছে। একদম ইজি প্যারাগ্রাফ কিন্তু কোনো সময় দেবে না, অ্যাটলিস্ট একটা লাইন যখন দেবে তখন ওইখানে কিন্তু কম্বিনেশন অফ ফুল স্টপ, কমা, সেমিকলন, ইনভার্টেড কমা সব কিছু কিন্তু এখানে থাকবে। তাই তোমরা কিন্তু কঠিন প্যারাগ্রাফ দিয়ে প্র্যাকটিস করো, নাহলে কিন্তু তোমাদের পরীক্ষার সময় কিন্তু গিয়ে প্যারাগ্রাফটা কঠিন লাগবে, ঠিক আছে। সো এই দুটো ওয়েটে হতে পারে। এখন যেহেতু ক্যান্ডিডেট যেহেতু বেশি, তাহলে এইভাবে টাইপিং টেস্ট দিয়ে ম্যানুয়ালি ক্যালকুলেট করা ওনাদের জন্য অনেকটাই ডিফিকাল্ট। কিন্তু যেহেতু তোমাদের মানে দেখো এত হিউজ স্কেলে কিন্তু প্রচুর ক্যান্ডিডেট, ঠিক আছে, এদের এত দিন ধরে টাইপ টেস্ট নেওয়া কিন্তু ইটস এ ভেরি ডিফিকাল্ট টাস্ক, ঠিক আছে। সো যেটা আমার মনে হয় বোর্ডের জন্য কোনটা ইজি হবে, এই টাইপিং মাস্টারে নেওয়াটা, ঠিক আছে। কিন্তু আমরা যেটা আশা করছি যে এটা হয়তো তোমাদের এখানেই নেবে, ঠিক আছে, মানে আর্টিকেল একটা শিট দিয়ে দেবে, ওটা দেখে দেখে তোমাদের মাইক্রোসফট ওয়ার্ডে টাইপ করতে হবে, তারপর ওনারা ক্যালকুলেট করবেন ম্যানুয়ালি যে তোমাদের কত টাইপ টেস্টের স্পিড এসছে। মনে রাখবে টাইপিং টেস্ট কিন্তু ক্লিয়ার করলে তোমাদের কিন্তু অনেক দিকে ভালো, অ্যানুয়াল ইনক্রিমেন্ট হবে না, কনসোলিডেটেড পে পাবে, সব কিছু কম, ঠিক আছে। তাই কিন্তু এটা ক্লিয়ার করতে হবে। তোমরা এমন ভেবো না যে লিস্টে নাম আসলে দেবো, দেখবে লিস্টে নাম আসবে তার ঠিক 20 দিনের মধ্যে টাইপিং টেস্টের ডেট দিয়ে দেবে, তখন তোমাদের এখানে একটা প্রবলেম হবে, ঠিক আছে। সো তোমরা সবাই টাইপিং টেস্ট প্র্যাকটিস করতে থাকো, যাতে যখনই হয় তখন যাতে তোমরা এখানে মানে সাকসেসফুলি যাতে ওটা পাস করে যাতে বেরিয়ে যেতে পারো, ঠিক আছে। এবার হচ্ছে টাইপিং টেস্ট ডিউরেশন, মানে কতক্ষণের জন্য টাইপিং টেস্ট কন্ডাক্ট করা হবে। ম্যাক্সিমাম জায়গায় কিন্তু 10 মিনিটসের জন্য তোমাদের কন্ডাক্ট করা হয়। এখানে যেহেতু ক্যান্ডিডেট বেশি, তাই এখানে 5 মিনিটসও হতে পারে, 3 মিনিটসও হতে পারে, তবে স্ট্যান্ডার্ড আমরা ত্রিপুরার এক্সামে কি দেখেছি 10 মিনিটের জন্যই জেনারেলি টাইপ টেস্ট কন্ডাক্ট করা হয়, ঠিক আছে। নেক্সট, এইবার হচ্ছে যারা বাংলা টাইপিস্টের জন্য যারা ওইখানে টিক দিয়েছিলে, বা বাংলা টাইপিস্টের জন্য যারা মানে কি বলবো যারা ইন্টারেস্টেড ছিলে, মানে তোমাদের টেস্টটা কিন্তু তোমাদের একটা বাংলা প্যারাগ্রাফ দিয়ে দেওয়া হবে, ওই বাংলাটাকে টাইপ করতে হবে বাংলাতেই কম্পিউটারে, ঠিক আছে। এইবার হচ্ছে কি করে হবে, দেখো অনেকগুলো কিবোর্ড আছে, কি মানে অনেকগুলো তোমাদের সফটওয়্যার আছে, ঠিক আছে, অনেকগুলো সফটওয়্যার আছে যেগুলো ইউজ করে তোমাদের বাংলা টাইপ করা যায়। একটা হচ্ছে লিপিকার, LIPRKAR, লিপিকার সফটওয়্যার, ঠিক আছে। আরেকটা কি আছে, আরেকটা আছে অভ্র কিবোর্ড, আরেকটা কি আছে অভ্র কিবোর্ড, আরেকটা আছে বাংলা ওয়ার্ড, কি বলেছি, লিপিকার, অভ্র কিবোর্ড, বাংলা ওয়ার্ড। এখানে সবচেয়ে ফ্রি ভার্সন অ্যান্ড দ্য মোস্ট ইজিয়েস্ট যে সফটওয়্যারটা ওইটা কি, ওইটা হচ্ছে অভ্র কিবোর্ড, ঠিক আছে। অভ্র কিবোর্ড কিন্তু তোমাদের এখানে ইনস্টল করা থাকতে পারে, তোমরা এখানে একটা স্ক্রিনশট দেখতো, আমরা কিন্তু সবগুলো স্ক্রিনশট এখানে নিয়ে প্রত্যেকটা সাইডে রেখেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। সো অভ্র কিবোর্ডে দিয়ে দেবে তোমাদের আইদার মানে সফটওয়্যার ইউজ করলে ওপরে প্যারাগ্রাফগুলি আসবে, এখানে দেখে তোমাদের নিচে টাইপ করতে হবে, বা যদি আর্টিকেল দিয়ে দেয় সেমভাবে তোমাদের শিটের প্রিন্ট আউটটা দেখে তোমাদের মাইক্রোসফট ওয়ার্ডে অভ্র কিবোর্ড ইউজ করে তোমাদের
টাইপটা করতে হবে, ঠিক আছে? বা অন্য যদি কোনো সফটওয়্যার দেয়, সেম সবগুলো সফটওয়্যার তোমরা কিন্তু প্র্যাকটিস করবে কোথায়? অভ্র কিবোর্ড বা লিপিকার বা বাংলা ওয়ার্ড, বা দেখো অনলাইনে তোমরা যদি গুগলে সার্চ করো টাইপ মানে কি বলবো, প্র্যাকটিস টাইপিং ইন বেঙ্গলি, অনেকগুলো ওয়েবসাইট আছে, তোমরা ওইখানে গিয়ে প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? অনেকগুলো ওয়েবসাইটের লিঙ্ক আসবে, ওখানে গিয়ে লাইভ টেস্ট প্র্যাকটিস করতে পারো। তোমাদের কিন্তু সফটওয়্যার ইনস্টল করার দরকার নেই। আমরা এগুলো নিয়ে আরেকটা ভিডিওতে আসবো যে কোন ওয়েবসাইটগুলো তোমরা ফলো করলে তোমাদের টাইপিং স্পিডটা বাড়বে, ঠিক আছে? আমি এখানে জাস্ট তোমাদের ইনফরমেশন দিয়ে দিচ্ছি যেগুলো তোমাদের ডাউট ছিল, কারণ অনেকেই জিজ্ঞেস করছিল যে টাইপিং টেস্টের ব্যাপারে কিছু বলুন, আমরা তো প্র্যাকটিস করব, আমরা আপনাদের থেকে জানতে চাই, তাই এখানে আমরা এই ভিডিওটা নিয়ে আসলাম, ঠিক আছে? এইবার কথা হচ্ছে তোমাদের টাইপ টেস্ট তো কন্ডাক্ট হবে কিসে? কম্পিউটারে। কিন্তু কম্পিউটারে প্র্যাকটিস করার মতো সবার বাড়িতে কম্পিউটার নেই। তোমরা এখন কি করবে? যাদের বাড়িতেই কম্পিউটার নেই তোমরা একদম ভয় পাবে না, যখন স্টাডি ইন তোমাদের সাথে আছে তোমাদের কোনো কিছুতে ভয় পাওয়ার কোনো দরকার নেই। তোমরা প্র্যাকটিস করতে পারবে তোমাদের অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে, ঠিক আছে? অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে তোমরা টাইপিং প্র্যাকটিস করতে পারবে। কি করে? ওটিজি কেবল আসে একটা, ঠিক আছে? ওটিজি কেবল, ওটিজি মানে অন দ্য গো অ্যাডাপ্টার, অন দ্য গো অ্যাডাপ্টার। এইটা দেখছো, এই যে সাদাটা দেখো, আমি এখানে রাউন্ড করছি, এই সাদাটা, এটার মাধ্যমে তুমি এই যে কিবোর্ডের যে কেবলটা, এটার সাথে তুমি মোবাইলটাকে কানেক্ট করতে পারবে। তার মানে মোবাইলে এখন তুমি যে টাচ স্ক্রিন করে যেটা টাইপ করতে, ওইটা কিবোর্ডে প্রেস করলে তোমাদের কিন্তু টাইপ হয়ে যাবে মোবাইলে। এইভাবে তোমরা মোবাইলেও টাইপ প্র্যাকটিস করতে পারো, এটা কিন্তু কোনো সমস্যা না, টেকনোলজির যুগে কোনো কিছুই কোনো প্রবলেম না। তাও আমি বলবো তোমরা যদি মোবাইলে প্র্যাকটিস করো, সপ্তাহে অন্তত একদিন গিয়ে কোনো টোকানে গিয়ে, যেখানে কম্পিউটার আছে ওখানে সপ্তাহে একদিন গিয়ে প্র্যাকটিস করো, কারণ এটা কিন্তু ছোট স্ক্রিন, ওটা বড় স্ক্রিন, জাস্ট টু গেট ইউজ টু হওয়ার জন্য কিন্তু তোমরা বড় স্ক্রিনে তোমরা প্র্যাকটিস করো, ঠিক আছে? আর এই কিবোর্ড কিন্তু তোমাদের অ্যাটলিস্ট একটা কিনতে হবে। কিবোর্ড মানে অনেকখানি পাওয়া যায়, অনেক সস্তা দামেও পাওয়া যায়। আমরা বলবো ভালো কিবোর্ড কিনবে, ভালো কোম্পানির, ঠিক আছে? কোন কোম্পানির কিবোর্ড দিয়ে প্র্যাকটিস করলে তোমাদের ভালো হবে ওইটাও আমরা আগামী দিনে তোমাদের বলে দেবো, ঠিক আছে? সো আশা করি তোমাদের যা যা ডাউট ছিল টাইপ টেস্টের ব্যাপারে গ্রুপ সির, তো এটা ক্লিয়ার, ঠিক আছে? তোমরা প্লিজ এই ভিডিওটা তোমাদের বন্ধুবান্ধবের হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপ, টেলিগ্রাম গ্রুপে ছড়িয়ে দিও, যাদেরই তোমাদের টাইপ টেস্ট সামনে আছে ওদের যাতে হেল্প হয় আর ওরা যাতে প্র্যাকটিস আরম্ভ করে উইদাউট ওয়েস্টিং মাচ মোর টাইম, ঠিক আছে? তোমায় যদি আমাদের থেকে ত্রিপুরা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রিমিয়াম পিডিএফ কন্টেন্ট নোট লাগে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে 2023 এই 5টা মাসের, তোমরা আমাদের এনি টাইম কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 6033157164। আবার বলে দিই 6033157164, ঠিক আছে? ভিডিওটা এতটুকু দেখে থাকলে থ্যাঙ্কস ফর ওয়াচিং। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর শেয়ারিং ইজ মাস্ট। আর সাবস্ক্রাইব করে দাও যদি সমস্ত রকম এডুকেশন নোটিফিকেশন, কারেন্ট অ্যাফেয়ার, জিকে, পড়াশোনার ভিডিও, জব রিলেটেড আপডেটস, ত্রিপুরা রিলেটেড সব কিছু সবার প্রথম এনি হাউ তোমাদের লাস্ট ডেটের আগে জানিয়ে দেবো। যদি এরকম চাও কোনো চ্যানেল, দেন ইউ আর এট দ্য রাইট প্লেস। আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দাও, আমরা তোমাদের ডিসঅ্যাপয়েন্ট করবো না। আমাদের ফেসবুক পেজটা লাইক বা ফলো করে দিও, নিচে লিঙ্ক দেওয়া আছে, আমাদের টেলিগ্রাম গ্রুপটা জয়েন করতে পারো, ওটা লিঙ্কটা নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ঠিক আছে? চলো সবাই টাইপিং প্র্যাকটিস করো, যাদেরই আপকামিং কোনো এক্সামস আছে এক্সামসের প্রিপারেশন নাও, যাদের গ্রুপ ডি আছে ইন্টারভিউর প্রিপারেশন নাও। ডোন্ট ওয়েস্ট এনি টাইম। হঠাৎ করে ডেট দিয়ে দিলে তোমরা যাতে আগের থেকে রেডি হয়ে থাকতে পারো, তার জন্য তোমরা এখন থেকেই কিন্তু তোমরা রেডি হও, ঠিক আছে? চলো সবাই ভালো থাকবে। এই টাইপিংয়ের ভিডিও আরও আসবে, তোমরা আমাদের চ্যানেলটা কিন্তু ডেইলি একবার করে দেখতে ভুলো না, ঠিক আছে? চলো হ্যাভ এ নাইস ডে অ্যান্ড কিপ প্রিপেয়ারিং। টাটা, বাই বাই, টেক কেয়ার।